এখন সফিন বসেছে হারমোনিয়ামে রেওয়াজ করতে। হ্যাঁ, তোমাদেরকে দেখাবো বলে ভিডিওটা অন করলাম। আমি আজকে বসতে পাইনি সন্ধ্যাবেলা ওকে রেওয়াজ করার জন্য, এডিট করতে বসেছি আর ও চলে গেছে হারমোনিয়াম খুলে হারমোনিয়াম বাজাচ্ছে। তো ও জানেই না কোনটা কি, অথচ চেষ্টা করছে। শুধু তোমরা দেখো একবার ওকে। ও কিন্তু কিচ্ছু জানে না, অথচ ও রিডগুলোকে বাজিয়েই যাচ্ছে। খুব সুন্দর হয়েছে। এই হচ্ছে ওর হচ্ছে গানের রেওয়াজ। ও একা একা গানের রেওয়াজ করতে বসেছে। ওই জন্যই বলি এবার তোমাদেরকে দেখাই ও কি করছে। তো কালকে যেহেতু স্কুল নেই আর কালকে ওর গানের ক্লাসও আছে, ওই জন্য আজকে গিয়ে বসে পড়েছে ও রেওয়াজ করবে বলে। তো ওই দেখ এখনো বাজিয়ে যাচ্ছে, এবার যাচ্ছি ওর সঙ্গে একটু গিয়ে বসবো, দিয়ে ওকে একটু রেওয়াজ করাবো। কালকে যেহেতু ওর গানের ক্লাসটা আছে সকালবেলায় ওকে নিয়ে যেতে হবে। তো চলো আজকের মতো এই 2 মিনিটের একটা ছোট্ট ভিডিও বানালাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে নেক্সট ব্লগে।